প্রিয় ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি ফরিদপুর সদর উপজেলার অন্তর্গত গেদ্দা ইউনিয়ন পরিষদের বাখুন্ডা বাজার সংলগ্ন মেঘদাদ ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি? মোহাম্মদ ইরশাদ পরামানি। আপনি কত বছর যাবত খামারে কাজ করেন? 6 থেকে 7 বছর। এই খামারে কতগুলো গাভী গরু আছে? এই খামারে আছে 21টা গাভী গরু আছে আর 4টে ষাঁড় গরু আছে। প্রিয় ভিউয়ার্স, চলুন দেখি এই খামারে কিভাবে গরু পালন করা হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলবো আজ। আমরা প্রথমে দেখছি বিশাল একটি গাভী গরু। আচ্ছা, এই গাভী গরুটির নাম কি? সুন্দরী এটা কি জাতের গাভী গরু? অস্ট্রেলিয়ার অরিজিনাল। আচ্ছা, এটা প্রতিদিন কত লিটার দুধ দিচ্ছে? এটা 25 থেকে 27 লিটার। আচ্ছা, একে কি কি খাবার দিচ্ছেন প্রতিদিন? তাকে খাবার দেওয়া হয় গমের ভুসি, ফিট, চাল ভাঙানো, কাঁচা ঘাস, খড়। আচ্ছা, এদের দিনে কতবার খাবার দিচ্ছেন? দিনে 2বার খাবার দেই আর রাইতে খড় আর ঘাস। আচ্ছা, এদের কি কি রোগ বালাই হয়? এদের খোরা রোগটা বেশি হয়, তাতে ভ্যাকসিন আমাদের দিতে হয়। তাতে ভ্যাকসিন দিলে হয়তো রোগ বালাইটা বেশিটা কম হয়। আচ্ছা, এটা কত মাস পর পর ভ্যাকসিন দেন? এই ধরেন 4 মাস পর পর। আচ্ছা, এটা কি জাতের গাভী গরু? এটা অস্ট্রেলিয়া করস। এটা প্রতিদিন কত লিটার দুধ দিচ্ছে? এটা 15 থেকে 17। আচ্ছা, এর খাবার কি একই দেন? ওই একটু বেশ কম দিতে হয় গরু বুঝে।